আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল করিম, নাবানা এন্টারপ্রাইজ, বরিশাল, ডিজিটাল মিটার সার্ভিসিং সেন্টার। আজকে আমি আপনাদেরকে কয়েকটি মোটরসাইকেলের ডিজিটাল মিটারের ডিসপ্লের সাথে পরিচয় করিয়ে দিব। মোটরসাইকেলের সকল ডিজিটাল মিটারের বোর্ড ও ডিসপ্লে এখানে সার্ভিসিং করা হয় এবং নতুন ডিসপ্লে, নতুন বোর্ড, মাদারবোর্ড পাওয়া যায়। তো যদি কারো এই ডিসপ্লে অথবা বোর্ডের প্রয়োজন হয় অথবা মোটরসাইকেলের ডিজিটাল মিটার সার্ভিসিং করার প্রয়োজন হয়, তাহলে আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটি হলো 01-976-559359। তো আসুন আপনাদেরকে এই ডিসপ্লেগুলোর সাথে পরিচয় করিয়ে দেই। এই ছোট্ট একটি ডিসপ্লে, এই ডিসপ্লেটি হলো হোন্ডা লিভোর ডিসপ্লে, খুব রেয়ার। অরিজিনাল ডিসপ্লে মার্কেটে খুব কম পাওয়া যায়। হিরো গ্ল্যামার নতুন ডিসপ্লে, এই ডিসপ্লেটাও রেয়ার, মার্কেটে খুব কম পাওয়া যায়। টিভিএস স্ট্রাইকার, কেচিং সহ ডিসপ্লে। এফজেড ভার্সন 1 সম্পূর্ণ নতুন এবং অরিজিনাল। R15 ভার্সন 2 নিউ ডিসপ্লে। ডিসকভার 110, যে ডিসপ্লেটায় গিয়ার শো করে মিটারটাই, সেই মিটারের ডিসপ্লে। এফজেড ভার্সন 2 সম্পূর্ণ নতুন। পালসার ইউজু 4 মিটারটার নিউ মডেল। এফজেড ভার্সন 3 অরিজিনাল ডিসপ্লে, কেচিং সহ। R15 ভার্সন 3, এই ডিসপ্লেটাও মার্কেটে অনেক রেয়ার এবং অরিজিনাল মিটারও অনেক রেয়ার। R15 ভার্সন 3 ডিসপ্লে। এছাড়াও অ্যাপাচি RTR
টিভিএস মেট্রো প্লাস, হাং, হর্নেট সহ সকল প্রকার গাড়ির মোটরসাইকেলের ডিজিটাল মিটারের ডিসপ্লে, মাদারবোর্ড পাওয়া যাবে। তো যদি কারো প্রয়োজন হয় আমার ভিডিওতে দেয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।